আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটা পেট শপ। এখানে আপনারা সব ধরনের পাখি পেয়ে যাবেন। আপনারা যারা পাখি পালার চিন্তা ভাবনা করছেন তারা এই দোকানে আসতে পারেন এবং আপনার পছন্দের মতো পাখিকে নিয়ে যেতে পারেন। এখানে ছোট বড় সব ধরনের পাখি আছে, বার্জিগার থেকে শুরু করে ককাটেল, ককাটু সব কিছুই পাবেন। সারাদিনের ক্লান্তি শেষে যখন আপনার এই পোষা পাখি আপনার সাথে খেলবে, দুষ্টামি করবে, তখন কিন্তু মনে একটা আলাদা শান্তি চলে আসে, যেটা অন্য কোনো কিছুতেই আসে না। এটা আগে আমরা বুঝতাম না, কিন্তু এখন পাখিদের সাথে থেকে থেকে ওরা আমাদের একটা ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছে, মানে একটা বাচ্চার মতো, যাদেরকে আপনি ভালোবাসবেন, আদর করবেন। মানে ওরা মানুষের এত ভালো একটা সাথী হতে পারে, যেটা আপনি ওদের সাথে না থাকলে কখনো বুঝতেই পারবেন না। এই পেট শপটা নিউ এলিফ্যান্ট রোড, কাটাবন মোড়ে অবস্থিত। এটা খুবই ট্রাস্টেড একটা শপ। এখানে আপনারা সব হেলদি বার্ডস কিনতে পারবেন। অন্যান্য জায়গায় দেখা যায় যে অনেক সময় পাখি অসুস্থ হওয়ার চান্স থাকে বা কোনো না কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু এখানে ওরা ভালো কোয়ালিটির পাখি দিবে আপনাকে।